এই জাল ছিঁড়তে পারছি না কেন? আমি কি তবে এই অন্ধকারেই শেষ হয়ে যাব? আমার রাজ্য, আমার প্রজারা সবাই আমায় ভুলে যাবে। ভয় পাবেন না মহারাজ, আমি আছি তো। কে কে কথা বলে? ও, একটি ক্ষুদ্র ব্যান। তুই আমায় কি রক্ষা করবি? এক লাফে তোকে আমি পিষে ফেলতে পারি। মহারাজ, এখন রাগের সময় নয়, শিকারীরা পথে আছে। আপনি যদি এখনই মুক্ত না হন তবে তারা আপনাকে খাঁচায় ভরে নিয়ে যাবে। আমি জানি এই জালের গিঁট কোথায়। সত্যি কি তুই পারবি? আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। দয়া কখনো বৃথা যায় না মহারাজ। আপনি অনেক পশুদের রক্ষা করেছেন, আজ প্রকৃতি আপনাকে রক্ষা করবে। বনের রাজা এখন এক ক্ষুদ্র ব্যাঙের সাথে বন্ধুত্ব করছে? কি লজ্জা! সিংহ এখন বুড়ো হয়ে গেছে, এবার আমি হব এই বনের অধিপতি। বাঘ, সীমা লঙ্ঘন করো না। ব্যান আমার জীবন বাঁচিয়েছে। জীবন বাঁচিয়েছে? তবে তো একেই আগে খাবো। ক্ষুদ্র প্রাণীগুলো বনের আবর্জনা। ছাগল ভাই, আমি একটু দূরের ঝরনায় যাচ্ছি। আমার বাচ্চাটাকে একটু দেখে রেখো তো। তুমি নিশ্চিন্তে যাও বন্ধু, আমার নিজের বাচ্চার মতোই আগলে রাখবো। ছাগল ক্লান্ত হয়ে এক গাছের নিচে ঘুমিয়ে পড়ে। বাঘ চুপি চুপি এসে হরিণের বাচ্চাকে তুলে নিয়ে যায়। বাচ্চাটি ভয়ে চিৎকার করতে পারার আগেই বাঘ তাকে গভীর জঙ্গলে নিয়ে যায়। ওরে সর্বনাশ! বাঘ তো হরিণের বাচ্চাকে নিয়ে গেল, কিন্তু ছাগল তো ঘুমাচ্ছে। আমি যদি এখন ছাগলকে ডাকি, বাঘ আমাকেও ধরবে। আমাকে সিংহের কাছে যেতে হবে। হরিণ বাচ্চার কথা শুনে কান্নায় ভেঙে পড়ে। ছাগল, তুমি আমার বিশ্বাস ভেঙেছ। তুমি আমার বাচ্চাকে বাঘের মুখে ঠেলে দিলে। বিশ্বাস করো হরিণ ভাই, আমি কিছুই জানি না। আমি ঘুমিয়ে পড়েছিলাম। আজ থেকে তুমি আমার শত্রু। আমি সিংহের কাছে বিচার চাইব। তোমার মরণ না হওয়া পর্যন্ত আমার শান্তি নেই। হরিণ, তোমার অভিযোগ আমি শুনেছি। ছাগল, তোমার কি কিছু বলার আছে? মহারাজ, আমি নিরপরাধ। আমি ঘুমিয়ে পড়েছিলাম, এটাই আমার অপরাধ। মহারাজ, আমি দেখেছি ছাগল নিজেই বাঘকে ডাকছিল। ও লোভী! ওকে শাস্তি দিন মহারাজ, ওকেও মেরে ফেলা হোক। মহারাজ, আমি সবকিছু দেখেছি। বাঘ মিথ্যা বলছে। যখন হরিণের বাচ্চাটি নিখোঁজ হয়, বাঘ নিজেই তাকে লুকিয়ে নিয়ে গেছে। আর এখন সে অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছে, যাতে হরিণ আর ছাগল চিরদিনের জন্য আলাদা হয়ে যায়। এই পুচকে ব্যাং, তোর সাহস তো কম না। চুপ ওর বাঘ। ব্যাং কখনো মিথ্যা বলে না, কারণ সে স্বার্থহীন। সিংহ বাঘের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে জঙ্গল থেকে বিতাড়িত করে। হরিণ তার ভুল বুঝতে পারে এবং ছাগলকে জড়িয়ে ধরে ক্ষমা চায়। আমায় ক্ষমা করো বন্ধু। রাগের মাথায় আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমরা বন্ধু ছিলাম, বন্ধুই থাকব। বিপদে মাথা ঠান্ডা রাখাই আসল বুদ্ধি। ক্ষুদ্র হলেও তুই আজ বড় বড় বিপত্তি রুখে দিলি। মহারাজ, শক্তি দিয়ে জঙ্গল শাসন করা যায়, কিন্তু সত্য আর বুদ্ধি দিয়ে হৃদয় জয় করা যায়।